মামা কি হচ্ছে এটা? আকাশটা পুরো মেঘলা হয়ে আছে আর আস্তে আস্তে হাওয়াও বাড়ছে। মামা এটা কি গান হচ্ছে বলো? মাছির ঝোল। মাছির ঝোল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি ব্লগটা শুরু করছি বিকালে, কারণ আজ সকাল থেকে সাঁঝের ভীষণই শরীর খারাপ ছিল, হাই ফিভার। বৃষ্টি হয়নি, হ্যাঁ মা, ভীষণই শরীর খারাপ ছিল, হাই ফিভার, 2-3 বার মাথা জল দিয়ে ধোয়ানো হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে। ফাইনালি যে এতক্ষণে জ্বরটা কমেছে, টেম্পারেচার এখন নর্মাল, তো যথারীতি জ্বর কমতেই ও আর বাড়িতে থাকবে না, তাই ওকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। ও কোলেও চাপবে না, হেঁটে হেঁটেই যাবে, আমার সামনে সামনে হাঁটছে। দেখি কতটা যায়, তারপর আমরা ফেরত চলে আসব। তার মধ্যে এখানে আবার একটা হ্যারিকেন অ্যালার্ট এসেছে। কাল পরশু 2 দিনের মধ্যে, কাল থেকে বৃষ্টি শুরু হবে আর পরশু দিন ল্যান্ডফল হবে ফ্লোরিডার ট্যাম্পার কাছাকাছি জায়গায়। তো দেখা যাক কি হয়, তার প্রিপারেশনও নিতে হবে, খাবার জল সব কিছু স্টক করতে হবে। তো একবার ওয়ালমার্ট বা কোথাও যেতে হবে, সেটা হয়তো আমি যাব না, শঙ্কু হয়তো যাবে, কারণ সাঁঝের তো শরীরটা খারাপ, সাঁঝকে নিয়ে এখন বেরোনো একটু ডিফিকাল্ট। যখন জ্বর আসছে, ওর হাই ফিভার হয়ে যাচ্ছে। হ্যাঁ মা, হ্যাঁ, যখন ওর জ্বর আসছে, হাই আসছে 2.5-3-এর কাছাকাছি। হাই বলে দে একবার। ও তোমার আজকে শরীর খারাপ, বলো বলো জ্বর। ও আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে একটু ওকে নিয়ে হেঁটে আসি আপাতত। অর্ধেক রাস্তা যাওয়ার পর আবার ফেরত আসতে হলো। ম্যাডামের খানিকটা যাওয়ার পর মনে হয়েছে আমি বাইকে চেপে যাব, হেঁটে যাব না, তার জন্য আবার বাড়ি এসে বাইক নিয়ে যাচ্ছি। ও এখন বাইকে বসে বিপ বিপ করতে করতে যাচ্ছে। বিপ বিপ করো। এই যে বাইকে করে চললো ম্যাডাম। এই যে তুমি খুব দুষ্টু হয়েছো, খুব দুষ্টু হয়েছো। উপস, সামনের দিকে করো তো, ট্রাই করো দেখি, সামনের দিকে ট্রাই করো, করো করো, সামনের দিকে, পেছনে না, সামনের দিকে এসো। ওয়াও, আরেকটু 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 করো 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 আরেকটু। হ্যারিকেন আসবে বলে এই বাড়িটা অলরেডি হারিকেন শাটার লাগিয়ে নিয়েছে। এখানের কাঁচগুলো যেহেতু জানালার কাঁচগুলো কাঁচের হয়, তো এরকম হ্যারিকেন শাটার লাগাতে হয়। আমরা লাগাবো কিনা এখনও বুঝতে পারছি না, দেখা যাক। কালকে সকালে ওয়েদার কেমন থাকে তার উপর ডিপেন্ড করছে হ্যারিকেন শাটার লাগানো হবে কি হবে না। সন্ধে হয়ে এসেছে, এবার আমরা বাড়ি ফিরবো। আর এই যে সাঁঝ এখানে বাইকে বসে জুতো খোলার চেষ্টা করছে। চ, কি করছে বুঝতে পারছি না। চলো এবার বাড়ি যেতে হবে। বিদ্যুৎ চমকা, আরেকবার বলো, আরেকবার বলো। বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা বাড়ি এসে গেছি, এখন গ্যারাজেই রয়েছি। তোমাদেরকে আমি হারিকেন শাটারগুলো কেমন হয় সেগুলো একটু দেখাবো। এরপর বাড়ি ঢুকে সাঁঝকে খাওয়াবো। সকাল থেকে আজকেও কিছুই খাইনি, তো খাওয়ানোর চেষ্টা করব, যদি একটু রাতে ঘুমানোর আগে ভাত ডাল একটু খেয়ে নেয়। তো চলো আগে তোমাদেরকে হারিকেন শাটারগুলো দেখিয়ে দিই কেমন হয়, তারপর আমি বাড়িতে ঢুকবো। এইগুলো হচ্ছে হারিকেন শাটার, এগুলোই জানালা দরজা সব জায়গায় লাগিয়ে দিতে হবে যদি হারিকেন আসে। তো কালকে সবাই দেখি কি করে, তার মতো আমরা ডিসিশন নেব। গুড মর্নিং, এখন সকাল 9টা বাজে। সাঁঝের জ্বর এখনও আছে, প্রায় 1-এর কাছাকাছি। আমি এখন ওষুধ দিইনি, একটু ওয়েট করছি, কারণ কাল ওকে অনেক ঘন ঘন অনেকবার ওষুধ দেওয়া হয়েছিল, তো একটু ওয়েট করে তারপর ওষুধটা দেবো। কাল রাতেও ওর জ্বর ছিল, কাল রাতে 2:30-এর মতো জ্বর এসেছিল, ওষুধ দেওয়ার পরে কমেছিল, বাকি রাতটাও ঘুমিয়েছে। কিন্তু আমার আর শঙ্কুর একদমই ঘুম হয়নি, টেনশন হচ্ছিলো, বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো, চেক করছিলাম। আর কাল তো আমি বললামই এখানে হ্যারিকেন অ্যালার্ট আছে ক্যাটাগরি 3, তো শঙ্কু সেখানে সকাল সকাল বেরিয়ে গেছে। যদি কিছু কিনতে পাওয়া যায়, মানে গ্যাস ওভেন, বার্নার, এগুলো যদি পাওয়া যায়, ক্যান্ডেল, অলরেডি সব আউট অফ স্টক হয়ে গেছে আমি যেটুকু খবর পেলাম। তাও যদি কিছু পাওয়া যায় তাহলেও নিয়ে আসবে, কারণ এখানে সব কিছু তো ইলেকট্রিসিটিতে চলে, ওভেন, মানে কারেন্ট না থাকলে এখানে রান্নাও হবে না। তো আমাদের শুকনো খাবার আছে, ফল পাউরুটি এগুলো আছে, কিন্তু সাঁঝের জন্যই, কারণ ও তো কিছু খায় না, ওর খাওয়া, কি করছো মা, ওর খাওয়া নিয়ে প্রচুর প্রবলেম। তো যদি কিছু পাওয়া যায় তাহলে ওকে অ্যাটলিস্ট ভাত ডালটা আমি বানিয়ে দিতে পারবো, কারেন্ট না থাকলেও, বলো। আর ক্যান্ডেল, এমার্জেন্সি লাইট, এগুলো যদি পাওয়া যায় সেগুলোর জন্যই গেছে। তো প্রতি বছরই এখানে হ্যারিকেন আসে, তো এবছর, আগের বছরও এসেছিলো, এবছরও এসেছে, কিন্তু এখনও খটখটে রোদ বাইরে, একটু পর থেকেই নাকি ঝড় বৃষ্টি শুরু হবে, জানি না, আর কালকে হিট করবে, তো দেখা যাক কি হয়। আচ্ছা,
বাইরে এখন এত সুন্দর রোদ উঠেছে, পুরো ঝলমলে ওয়েদার। আর ফ্লোরিডাতে ঝলমলে ওয়েদার মানে গায়ের চামড়া পুড়িয়ে দেওয়ার মতো গরম, ভীষণই গরম বাইরে। আমি তাও একবার দেখতে এলাম। আকাশে তো মেঘ আছে, কিন্তু হ্যারিকেন আসবে, ভীষণ ঝড় বৃষ্টি হবে সেরকম কিছু এখনও বুঝতে পারছি না। দেখি, আমাদের প্রচুর ফুলের টব আছে, সেগুলোও ভেতরে ভরতে হবে, অনেক কাজ আছে, দেখা যাক। এখন সাজের শরীরটা একটু ভালো আছে, ও একটু অ্যাক্টিভ হয়েছে, এখন জ্বরও নেই। রান্না আর আজকে কিছু করিনি, সকালে একটু ভাত করে নিয়েছিলাম, এর জন্য ভাত আর ডাল। কারণ একে নিয়ে একটু রান্না করার ঝামেলা, এই কোলে এসে বসে পড়ছে, খেলছে, কিন্তু মাকে চাই, পাপাকে তো পাচ্ছে না। শঙ্কু অফিসের কাজে বিজি, পাপাকে 2-3 বার ডেকেছে, কিন্তু এখন আমার সাথেই আছে। বলো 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 বলো, তুমি কটা গাড়ি আছে কাউন্ট করে বলো আর একবার। 1 2 3 ওয়াও মামা, গুড জব সোনামা। গাড়ি চালাবো, ঠিক আছে। আর এখন তোমার শরীর ভালো আছে? ভালো আছে। আর কষ্ট হচ্ছে মা? হচ্ছে? কোথায় কষ্ট হচ্ছে সোনা? কষ্ট হচ্ছে না? আচ্ছা, খুব ভালো মা, আই লাভ ইউ মা। আমাদের সামনের বাড়ির মহিলা অলরেডি হ্যারিকেন শাটার লাগানো শুরু করে দিয়েছেন। একজন লাগালেই মনের মধ্যে একটা প্যানিক তৈরি হয়ে যায় যে কি হবে, আমরাও লাগাবো কি না, পরিস্থিতি কী হবে বোঝা তো যাচ্ছে না। তো আমরা একটু ওয়েট করেই দেখি। আর এই হ্যারিকেন শাটারগুলো নর্মালি টিনের পাতের তৈরি হয়, জাস্ট স্ক্রু দিয়ে লাগিয়ে দিতে হয়, খুব ইজি লাগানো। তো সাঁঝ ঘুমিয়ে গেছে, আমারও স্নান খাওয়া হয়ে গেছে, 2:30টা বাজে, আর 3টে থেকে হেভি রেন শুরু হয়ে যাবে। তো তার আগে পেছনে সামনে যে গাছের টবগুলো আছে ওগুলো আগে ভরে দিই, কারণ বৃষ্টি শুরু হয়ে গেলে ওগুলো আর ভরতে পারবো না। তো ওগুলো এখন আমি আর শঙ্কু দুজনে মিলে ভরবো, আগে ওগুলো ভরে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কতগুলো টব আছে। ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছে, এই যে টবগুলো বাইরে আছে এগুলো এবার সব গ্যারাজে ভরে দিতে হবে। এখানে আছে, এখানেও অনেক আছে, আমার টবগুলো উল্টে গেছে হাওয়াতে, টব চেয়ারগুলো এগুলো সব ভরে দিতে হবে, এখন ওটাই করব আমরা। এই যে আমাদের এতগুলো টব এই সাইডে আছে, সব ভরে দিয়েছি গ্যারাজে। আবার এই সাইডেও কিছু টব রেখেছি, এই যে এতগুলো টব ভরতে ভরতে আমি আর শঙ্কু পুরো ঘেমে স্নান করে গেলাম। অনেকগুলো টব, আর বড় বড় টব, ভারী ভারী। আমি ডিসাইড করেছি আর একটা গাছও টবে লাগাবো না, এরপর মাটিতে লাগাবো, নাহলে লাগাবো না। উফ, এই যে এইদিকে ওইদিকে মিলিয়ে আর না, কারণ ফ্লোরিডাতে প্রতি বছর হ্যারিকেন আসে, আর আমাদেরকে প্রতি বছর এরকম করে টব তালে ভরতে হবে। আর নেই, এটাই লাস্ট টাইম। মামা আরেকবার বলো, কী গান হচ্ছে এটা? মামা এটা কী গান হচ্ছে বলো? মাছের ঝোল। টিভিতে এখন গান হচ্ছে মাছ হয় জলের রানী, যে সেটা সাঁঝ বলছে মাছের ঝোল গান হচ্ছে। মামা আরেকবার শুনিয়ে দাও, আর একবার শোনাও প্লিজ। মাছের ঝোল। আকাশ পুরো মেঘলা হয়ে আছে, আস্তে আস্তে হাওয়াও বাড়ছে, বৃষ্টিও নেমে গেছে। এরপর যত সময় যাবে বৃষ্টি আর হাওয়া দুটোই বাড়বে। এই আমাদের সামনের বাড়ি, পাশের বাড়ি সবাই হ্যারিকেন শাটার লাগিয়ে নিয়েছে, আমরা এখনও লাগাইনি। অনেকেই লাগায়নি, ম্যাক্সিমাম লোকই দেখছি এবারে লাগায়নি। লাস্ট টাইম যখন হ্যারিকেন এসেছিলো, মানে লাস্ট ইয়ার যখন হ্যারিকেন এসেছিলো, আমরা ইন্ডিয়াতে ছিলাম, আমাদের এখানে আশেপাশে যে বন্ধুরা থাকে তারা লাগিয়ে দিয়েছিল হ্যারিকেন শাটার। $500 খরচ হয়েছিল, $500 মানে হচ্ছে 41,000 টাকার মতো ইন্ডিয়ান কারেন্সিতে। তো কোনো কিছুই হয়নি, ফালতু ফালতুই লাগানো হয়েছিল। তো এবারে আমরা একটা চান্স নিলাম, তো দেখা যাক আলটিমেটলি কি হয়। সাঁঝের এখানে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে, এই যে, তাই সে ওভেনের সামনেই দাঁড়িয়ে আছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলে। মামা কি হচ্ছে এটা? কে খাবে? না, পাপার মাম্মা খাবে, পাপার মাম্মা খাবে। ওর বাবা, রাগ হয়েছে নাকি? ঠিক আছে ঠিক আছে, তুমি খাবে তুমি খাবে তুমি খাবে তুমি খাবে। ও মা,
এখন রাত 8:30 বাজে, এখনো পর্যন্ত ওয়েদার ঠিকই আছে। বিকালে যেটুকু বৃষ্টি হচ্ছিল এখন সেটাও হচ্ছে না, মেঘলা হয়ে আছে তবে। আর এর মধ্যেই বিকাল থেকে আমার আবার কি নেবো মা, দেবে এখানে রেখে দাও। এর মধ্যে বিকাল থেকে আমার আবার শরীরটা খারাপ লাগছে, গলা খুসখুস করছে, জ্বর জ্বর লাগছে। শঙ্কু তো সকাল থেকেই বলছে ওর শরীরটা খারাপ লাগছে, মাথা ভারী হয়ে আছে। জানি না কাল থেকে যদি আমাদের দুজনেরই শরীর খারাপ হয়ে যায় তাহলে একটু মুশকিল। সাঁঝকে নিয়ে ওর টেক কেয়ার করা, ওর খাবার বানানো, সব কিছু দেখি কি হয়। আর হ্যারিকেনে তো আমরা প্রিপারেশন সেরকম কিছু নিইনি, কারণ সেরকম দেখাচ্ছে না কিছু। তো যদি রাতে ওয়েদার খারাপ হয়ে যায় খুব, তাহলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আমরা হারিকেন শাটারও লাগাইনি। মানে আমাদের আশেপাশে সবাই ম্যাক্সিমাম ইন্ডিয়ানই, ম্যাক্সিমাম কেউই লাগায়নি। তো যদি কোনো প্রবলেম হয় তখন সবাই মিলেই কিছু সলিউশন বের করা হবে। পাওয়ার অফ হয় সেটাই সব থেকে মুশকিল হয়ে যাবে। তো আর রাতে আজকে তো সারাদিনই সেরকম কিছু রান্না করিনি, সাঁঝেরটাই শুধু করেছিলাম, কারণ ও তো ছাড়ছিলই না আমাকে। দুপুরে ওই টুকটাক কিছু খেয়ে নিয়েছিলাম। আর রাতে শঙ্কু বাইরে থেকে খাবার নিয়ে আসছে, পিৎজা নিয়ে আসছে। আজকে ডিনারে ওটাই হবে। কি আসবে? কি? আচ্ছা, কি বলছে আমি বুঝতে পারিনি, কিছু একটা বক্তব্য পেশ করছিল দিয়ে ছুটে চলে গেছে। রাত 10:30 বাজে এখন, সাঁঝ ঘুমিয়ে গেছে। এবার আমরা ডিনার করব। ওভেনে পিৎজাটা ভরে দেওয়া হয়েছে, এবার জাস্ট বের করবো আর খেয়ে নেব। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে বাইরে। দেখি রাতে ওয়েদার কেমন থাকে, কাল সকালে কি হয় পরিস্থিতি, দেখা যাক। তাহলে এখন আমরা ডিনারটা করে নিই। এখন রাত 12:30 বাজে, বাইরে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। আমি তো বাড়ির ভেতর থেকে ভিডিও করছি, কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না। সঙ্গে ঝোড়ো হাওয়াও শুরু হয়ে গেছে। কাল সারাদিন বৃষ্টি তো প্রচুর হবে, কতটা ঝড় হবে বোঝা যাচ্ছে না, সকাল হলেই বোঝা যাবে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাংক ইউ অ্যান্ড গুড নাইট। আমি ভিজে গেলাম পুরো। ফাইনালি এতক্ষণে বৃষ্টিটা নামলো এত জোরে, থাকা যাচ্ছে না বাইরে। আমি